কবি দেবাশিস দণ্ডের লেখা কবিতা নেতাজি। বলি অত আপনার মা, দেখে যাও, তোমার মাস্টার বেটা দমহে পড়াশোনা করছে। বললুম অপ্যাসারের ওষুধ ফুরাই গেছে, ঝপ করে আনে দে না বাপ। তো রাগ আইডল নাই, কেনে কি কাইলে নেতাজির জন্মদিন বুটে। আজ গোটা রাইত রচনা বইটো ঘাইটে ঘাইটে মুখস্থ করিবে। বাপের নাম জানো কি না? জন্মস্থান কটক জেলা। আইজ গিলিবে, কাল মাইটো বাগাই হর হরাইন উগ্রাইন দিবে। মধ্যিখানে বাঁধা ডায়লগ, কদম কদম বাড়ায় যা, লয়তো তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদিকে স্বাধীনতা দেব। কে কি বুঝলো? বুঝার লাই। ছেলা পিলারা ভাইবে বাবা, তপন স্যার কত জানে। দে হাততালি। হাততালিটো বুঝলি বাপ, জোড়া তালিটো বুঝলি লাই। শুনো বাপ, রচনা বইয়ের ১.৫ পাতায় গরু, ছাগল, ঘোড়া, শরৎকাল, বর্ষাকাল সব গুলা ধরাতে পারবি। নেতাজির পাড়া অত বড় মানুষটো কুলা বেকন। প্রেসিডেন্সি কলেজের ছেলা সুভাষ বোস ১ কুড়ি হইছে কি হয় নাই, ঘুচাইন দিলেন অটেন সাহেবের মাতব্বরি। লাল বান্দর গুলা বুঝেছিল ই বাপ কোন সজ্জা লোক লয়। ১৯৩১ কলকাতা কর্পোরেশনের মেয়র বটে সুভাষ বোস। আইন অমান্য আন্দোলনে ঢুকে পড়ে দেশের ইতিহাসটাকে চমকাইন দিলেন। সব লাগাতার যুদ্ধ বছর বছর মুখস্থ করার লয় বাপ। ১৯৪১ দুনিয়া গোটাই মহাযুদ্ধের কালো কুচকুচা মেঘ, ঘর সামলাইতে হড়বড় ইংরেজ গুলা। সুভাষ বোস বুঝে গেলেন ইটয় উয়াদের খেদাবার আসল সময়। চোখে ধুলা দিয়ে কলকাতা ছাড়লেন সেই বীর পুরুষ। পেশোয়া হাঁটতে হাঁটতে কাবুল ধরলেন রুশ গভর্নমেন্টকে। লাভ হইল না। চল বাপ বার্লিন। বার্লিনে সিঙ্গাপুর গড়ে তুললেন স্বাধীন ভারতের জাতীয় বাহিনী। সর্বাধিনায়ক হইলেন সুভাষ বোস, নেতাজি সুভাষচন্দ্র। দুদিনের ইতিহাস লয় বাপ, যে ২ পাতায় রচনা বইয়ে লাইন যাবে। ১৯৪৪ নেতাজির বীর সেনারা ব্রহ্ম সীমান্ত পার হয়ে সজ্জা মণিপুর। আজাদ হিন্দ বাহিনী আক্রমণ করিল। কোহিমা, ইম্ফল ইংরেজ গুলা বাপ বাপ বইলে পালাইন গেল। আমাদের কপালটো খারাপ, ভুখা পেট, প্রকৃতির বেইমানি, অস্ত্রের কমজোরি, শেষ রক্ষা হইল লাই। তা নাই হোক, নেতাজির ভালোবাসা আর সাহসের সোনার কাটিটো ছুঁয়াইন দিলেন। মুক্তিকামী মানুষের মন থেকে ঘুচাইন দিলেন মরণের ভয়। ইটো কোনো কম লয়। মুখস্থ করে পারবি বাপ অত সজ্জা? ছেলা মুখস্থ কইছে, বাপ মুখস্থ কইছে, ছেলের মাস্টার মুখস্থ কইছে, আর গভর্নমেন্ট একটার পর একটা কমিশন বসায় হুক্কা টাইনছে, মরণ বাচনের হিসাব লিছে। কমিশনে যে কি মধু! এত বড় মানুষের মরণ হইতে পারে? এই অমর শক্তির আদর্শ বুকের ভিতরে লালন করবার এত বড় মানুষটাকে মুখস্থ কইতে লাড়বি বাপ। মুখে লয়
বুকে রাখ